عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين محمد وعلى آله وأصحابه وأهل بيته أجمعين اللهم صل على جميع الملائكة والمرسلين فارحم عبادك المؤمنين من أهل السماوات والأرضين واختم لنا بخير وافتح لنا بخير وبارك لنا في القرآن العظيم اللهم يا رب الحل والحرم يا رب المشعر الحرم يا رب الركن والمقام أبلغ لروح سيدنا محمد صلى الله عليه وسلم منا السلام كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون لك الحمد كله يا رب العالمين ولك الشكر كله يا رب العالمين اللهم لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك الحمد لله All praise is due to Allah subhanahu wa ta'ala. Shamosto prashongsha mohan rabbul alaminer. Ebong sathe sathe durud o salam peron korchi bishwo manobotar muktidut rahmatulil alamin sarkare du alam Hazrat Muhammad Rasulullah sallallahu alaihi wasallam wa ala alihi wa ashabihi his family companions and all the Muslim ummah till the day of judgment. My dear brothers and sisters, এই মুহূর্তে যারা ইকরা টিভির সামনে বসে আছেন ইকরা বাংলা টিভির পক্ষ থেকে দারসে বুখারি প্রোগ্রামের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ বুখারি শরীফ থেকে আজকে কিতাবুল আশরিবাহ এই বাব থেকে আপনাদের সামনে আলোচনা পেশ করব ইনশাআল্লাহ আজকের বিষয়বস্তু হচ্ছে মদ জুয়া গাঞ্জা এটা সম্পর্কে স্পেশালি মদ ওয়াই ইজ অ্যালকোহল ফরবিডেন ইন ইসলাম দিস ইজ মাই টপিক টুডে ওয়াই ইজ অ্যালকোহল ফরবিডেন ইন ইসলাম ওয়াই ইজ অ্যালকোহল ইজ হারাম ওয়াই ওয়াটস দ্য রিজন বিহাইন্ড কেন এটাকে হারাম করা হলো মদকে ইসলামে কেন হারাম ঘোষণা করলো তার পিছনে রহস্য কি দিস ইজ মাই টপিক টুডে Insha'Allah, I will discuss about alcohol, mod shampurke, from the Quran and Bukhari Sharif. Quran er ayat ke shamne reke, Bukhari Sharif teke apnader shamne koyekti hadith talaut korbo, tarpore apnader shamne alochona pesh korbo inshallah. Shurutei mahan Rabbul Alamin er kache taufik kamona kortechi, je Allah subhanahu wa ta'ala jeno amake sundor kore shei alochona korar ebong আমার দর্শক ভাই বোন সকলকে বুঝার এবং তার উপর আমল করার আমাদের সকলকে তৌফিক দান করেন আমরা সকলেই বলি আমিন ইয়া রাব্বাল আলামিন রব্বি জিদনি ইলমা রব্বি শরহলি সদরি ওয়াইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি রব্বি জিদনি ইলমা শুকরিয়া দর্শকবৃন্দ বুখারী শরীফ হচ্ছে most recognized book after the holy quran quranul karim er porei bukhari sharif er stan ar bukhari sharif er moddhe imam bukhari rahmatullahi alaihi protita bab qaim korechen ebong baber shurutei quran er ayat diye bab shuru korechen jemon ajker ei je bab theke apnader samne bab mane chapter ajker je chapter theke apnader samne alochona pesh korbo ei chapter er naam hocche kitabul ashriba এই চ্যাপ্টার ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি কুরআনুল করিমের একটি আয়াত দিয়ে শুরু করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد ان يا ايها الذين امنوا انما الخمر والميسر والانصاب والازلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة فهل أنتم منتهون إسلامير باتوميك جوغي مود حلال چلو مود خارخوي مود كحاكي بولي وائن جنشتاكي
প্রথমে আমাদেরকে জানতে হবে আসলে মদ জিনিসটা কি এবং হালাল হারাম সম্পর্কে আমাদেরকে প্রথমে বুঝতে হবে, এটা হালাল না এটা হারাম এবং কেন হারাম করা হইল। যে জিনিস খাওয়ার পরে, যে জিনিস খাওয়ার পরে মানুষের বিবেক বুদ্ধি লুফ পায়, মানুষ মাথা পাগল হয়ে যায়, যে জিনিস খাওয়ার পরে মানুষের কমন সেন্স হারিয়ে ফেলে, যে জিনিস খাওয়ার পরে মানুষ আবুল তাবুল বকে, বউকে মা মাকে বউ বলে, যে জিনিস খাওয়ার পরে মানুষ চুট্টকে চুট্টকে বড়কে চুট্ট বড় চুট্ট তমিজ করতে পারে না, যে জিনিস খাওয়ার পরে হায়া শরম সব চলে যায়, কাপড় কুলে ফেলে লজ্জা শরম কিছুই থাকে না, যে জিনিস খাওয়ার পরে তার ব্রেইন ড্যামেজ হয়ে যায়, কিছুক্ষণের যতক্ষণ পর্যন্ত তার অ্যাকশন থাকে ততক্ষণ পর্যন্ত তার বিবেক বুদ্ধি কিছুই থাকে না, ওই জিনিসটা এরকম জাতীয় যে কোনো জিনিস খাওয়া হারাম। এটাই হচ্ছে নেশা জাতীয় জিনিস, অবল এটা মদ হোক গাঞ্জা হোক আর আরও কত কিছু আছে, কত ধরনের কি আছে ড্রাগ আছে, যাই হোক না কেন দিস ইজ হারাম। কত জিনিস আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল এবং হারামকে আল্লাহ একেবারে ক্লিয়ার করে দিয়েছেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি যে হাদিসটা মেনশন করেছেন বুখারী শরীফের হাদিস, আল হালালু বাইনুন ওয়াল হারামু বাইনুন ওয়া বাইনা যালিকা উমুরুন মুশতাবাহাত লা ইয়াদরি কাসীরুম মিনান নাসি আমিনাল হালাল হিয়া আমিল হারাম ফমান তারাকাহা ইস্তাবরাআ লিদীনিহি ওয়া ইরসিহি ফাকাদ সালিমা ওয়া মান ওয়াকা শাইআন মিনহা ইউশিকু أن يحاقي الحرام كما أن من يرعى حول الحما أوشك أن يحاقيه ألا وإن لكل ملك حما ألا وإن حما الله محارمه رواه البخاري هي حديث بخاري شريف মুসলিম শরীফ তিরমিজি শরীফ সিহা সিত্তার এই তিনটি কিতাবে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে। এই হাদিসের মিনিং কি ভেরি শর্টলি আপনাদের সামনে বলি, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন, হালাল একেবারে সুস্পষ্ট, হালালও একেবারে সুস্পষ্ট, হালাল অ্যান্ড হারাম ভেরি ক্লিয়ার ভেরি স্ট্রেট ফরওয়ার্ড, কোনটা হালাল কোনটা হারাম একেবারে ইসলাম সেটাকে পরিষ্কার বর্ণনা করে দিয়েছে, এখানের মধ্যে কোনো ভাগ নাই, অর্থাৎ একেবারে ক্লিয়ার করে দিয়েছে অনেক জিনিস একেবারে ক্লিয়ার, দিস ইজ হালাল দিস ইজ হারাম। ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবাহাত, কিছু জিনিস আছে সাসপিশাস, কিছু কিছু জিনিস দুনিয়ার মধ্যে আছে এগুলা হালাল্লা হারাম কিছু সন্দেহাতীত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিছু জিনিস পরিষ্কার হালাল করে দেওয়া হয়েছে, পরিষ্কার হারাম ঘোষণা করে দেওয়া হয়েছে, এমন কিছু সাবজেক্ট এমন কিছু বিষয়বস্তু তোমাদের সামনে আসবে ওইটা হালাল না হারাম সন্দেহাতীত সাসপিশাস জিনিস, যদি এমন কোনো কিছু জিনিস তোমাদের সামনে আসে লা ইয়াদরি কাসীরুম মিনান নাসি আমিনাল হালাল হিয়া আমিল হারাম ফমান তারাকাহা ইস্তাবরাআ লিদীনিহি ওয়া ইরসিহি ফাকাদ সালিমা, এমন সন্দেহাতীত কোনো জিনিস যদি তোমাদের সামনে আসে চলে আসে এটা সাসপিশাস, দিস ইজ হালাল ওর হারাম দিস ইজ হালাল ওর হারাম, ইফ ইউ আর কনফিউজ অ্যান্ড ইফ ইউ স্টপ টু ইউজিং দিস কাইন্ড অফ থিং দেন আপনি বেঁচে গেছেন, ইউ আর কামিয়াব, আপনি সাকসেসফুল হয়ে গেছেন। সন্দেহাতীত জিনিস থেকে বেঁচে থাকার জন্য হুকুম করা হয়েছে, যে জিনিসটা আপনাকে সন্দেহ ঢুকিয়ে দেয় যে এটা হালাল হবে না হারাম হবে ওইটা খাওয়া বন্ধ করে দেন, ওইটা না খাওয়া উত্তম, ওইটা না করা উত্তম, আপনি ওইটা যদি বন্ধ করে দেন ওইটা না করেন আপনি বেঁচে গেছেন, আপনি বেঁচে গেছেন। আর যদি হালাল হারামের মধ্যে যদি সন্দেহ থাকে ওই জিনিসটা হালাল্লা হারাম হালাল্লা হারাম হালাল্লা হারাম এরকম কনফিউজিং যদি কোনো কিছু থাকে সাসপিশাস থাকে তাহলে ওইটা থেকে আপনি বিরত থাকা আপনার জন্য উত্তম। আর যদি বিরত না থাকেন তাহলে সম্ভাবনা আছে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। হাদিসের মধ্যে আরেকটা এক্সাম্পল দিয়ে বলা হচ্ছে প্রত্যেকের একটা চারণ ভূমি আছে, প্রত্যেকের একটা নির্ধারিত সীমা আছে, প্রত্যেক রাজা বাদশার একটা চারণ ভূমি থাকে, অর্থাৎ কোনো কোনো সংরক্ষিত এলাকা থাকে, ওই সংরক্ষিত এলাকার মধ্যে যাওয়া নিষেধ, যদি কোনো মানুষ সংরক্ষিত এলাকার ভিতরে ঢুকে যায় উইদাউট পারমিশন তাহলে তাকে অ্যারেস্ট করা হয়, তাকে সাসপিশাস তাকে মনে করা হয়, সে কোনো হয়তো দুষ্কৃতিকারী হতে পারে, অপরাধী হতে পারে, কোনো ক্রিমিনাল হতে পারে, এইরকম দুনিয়ার ল অনুযায়ী অনেক কিছু আছে। যে বকরি আল্লাহর নবী বলেন যে বকরি অথবা গাভী বেড়ার পাশে ফেন্সের পাশে ধান খায় অথবা ঘাস খায় সম্ভাবনা আছে ওইটা ফেন্স ব্যাঙ্গ
সঙ্গে ওইটা ধান খেয়ে নিতে পারে, ঘাস খেয়ে ফেলতে ভিতরে ঢুকে যেতে পারে। যে মানুষ ক্লাবের সামনে ঘোরাফেরা করে, যে মানুষ বেগানা নারীর সাথে বসে অযথা গল্প করে, যে পুরুষ বেহায় আপনার সাথে অন্য নারীর সাথে নীরবে বসে গল্প করে, যদি তাদের মধ্যে পর্দা না থাকে নীরবে বসিয়া গল্প করলো, টেলিফোনেও হোক আর সরাসরি হোক, সম্ভাবনা আছে এক সময় গল্প করতে করতে তার সাথে সম্পর্ক হয়ে খারাপের দিকে ধাবিত হয়ে যেতে পারে। যে বকরি বেড়ার সামনে ঘাস খায়, বেড়া ভেঙ্গে দান খাইতে পারে, আল্লাহর নবী এক্সাম্পল দিয়ে বলেন, যে মানুষ সিনেমা হলের সামনে আপনি ঘোরাফেরা করতেছেন, ক্লাবের সামনে ঘোরাফেরা করতেছেন, খারাপ পরিবেশে উঠা পোশাক করতেছেন, যে ফ্রেন্ড ড্রাগ খায় তার সাথে চলাফেরা করতেছেন, সম্ভাবনা আছে ফ্রেন্ডের পাশে সাথে তাল্লা মিলিয়ে আপনিও ড্রাগ খেয়ে ফেলতে পারবেন, আপনিও খারাপ পথে পরিচালিত হয়ে যেতে পারেন। এই জন্য আল্লাহর নবী বলেন, সাবধান, এই সমস্ত কাজ থেকে দূরে চলে থাকো, দূরে সরে থাকো। হাউলাল হিমা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা হেমান আলা ওয়া ইন্না হিমাল্লাহি মাহারিমুহু। যেই জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন, সেটা হারাম থেকে বেঁচে থাকা, এটার পাশেই না যাওয়া, দূরে থাকা, পাশে গেলে সম্ভাবনা আছে আপনি খারাপের দিকে ধাবিত হয়ে যেতে পারেন। সুতরাং যেইটা হারাম এটাকে নিয়ে তাওয়িল করা যাবে না, হারাম সকলের জন্য হারাম, হালাল সকলের জন্য হালাল। সুতরাং এখানে কোনো ক্লাসিফিকেশন করা যাবে না যে উনার জন্য হালাল আর আমার জন্য হারাম, উনার জন্য জায়েজ আমার জন্য না জায়েজ। অনেকেই মনে করেন, বিশেষ করে পর্দার বিধান, অনেকেই মনে করেন উনি তো বুড়া হয়ে গেছেন, উনার জন্য আর পর্দার দরকার নেই, উনি দাদার বয়সে, উনি পর্দা করার দরকার নেই, আমি জোয়ান মানুষ, উনি জোয়ান ইয়াং, এই জন্য উনার সামনে পর্দা করতে হবে। এই মহিলা কালো, সুতরাং এই মহিলার সামনে পর্দা করার দরকার নেই, সুন্দরী মহিলাদের পর্দা করতে হবে না, এইরকম ইসলামের বিধান নয়। কালো হোক, সাদা হোক, দলা হোক, জোয়ান হোক, বুড্ডা হোক, ইসলামী শরিয়ার বিধান সকলের জন্য সমানভাবে প্রযোজ্য, এখানে কোনো ক্লাসিফিকেশন করতে পারবেন না। ফর এক্সাম্পল একটা কথা আপনাদেরকে বলি, আল্লাহর নবী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে বসে আছেন, একজন অন্ধ সাহাবি এসেছেন, আল্লাহর নবী আয়েশাকে বলেন, আয়েশা গো ইনসাইড দ্য হাউস। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হি ইজ এ ব্লাইন্ড, হি can't see me, তিনি তো অন্ধ, তিনি তো আমাকে দেখতে পারবেন না, সুতরাং আমি এখানে থাকলে তো কোনো আপত্তি নেই। আল্লাহর নবী বলেন, আয়েশা, হি ক্যান্ট সি ইউ বাট ইউ ক্যান সি হিম, তুমি তো তাকে দেখতে পারবে, সো গো ইনসাইড, যদিও সে অন্ধ ব্লাইন্ড, তুমি ঘরের ভিতরে চলে যাও, কারণ এটা হচ্ছে শরীয়তের বিধান, এখানে কোনো তাওয়িল করা যাবে না। সুতরাং হারাম সকলের জন্য হারাম, হালাল সকলের জন্য হালাল। একটা উদাহরণ দেখুন, একজন মহিলা, একজন লোক, সুবহানাল্লাহ, একজন লোক চুরি করেছে, চুরির অপরাধে তাকে গ্রেফতার করা হয়েছে, তখন ওই লোকটা ইহুদি ছিল, আর যখন চুরি হয়েছে আসলে চুরিটা করেছে একজন মুসলমান, আর দোষ চাপানো হচ্ছে ইহুদির কাছে যে ওই ইহুদি লোক চুরি করেছে, মুসলমান লোকের আত্মীয়জন সবাই ষড়যন্ত্র করে ইহুদি ওই লোকটার উপর দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন বিচার নিয়ে আসা হলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো ষড়যন্ত্র করা যাবে না, সঠিক বিচার আমাকে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াহির মাধ্যমে জানিয়ে দিলেন কে সঠিক আর কে বেঠিক, কে সঠিক সত্যবাদী কে মিথ্যাবাদী, আল্লাহ সঠিক জানিয়ে দিলেন। কুরআনের আয়াত, ইন্না আনজালনা ইলাইকাল কিতাব লিতাহকুমা বাই كتاب بالحق لتحكم بين الناس بما أراك الله ولا تكن للخائنين خصيما إلى آخر الآية। আল্লাহ সব ঘটনা পাশ করে দিয়েছেন, সুতরাং কোন ষড়যন্ত্র করবেন, সেই ইহুদি হোক, মুসলিম হোক, নন মুসলিম হোক, আল্লাহর নবী ঘোষণা করেছেন, কি বলেছেন আল্লাহর নবী, وايم الله ولو سرقت فاطمه بنت محمد لقطعت يدها رواه البخاري। বুখারি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, মুসলমান হোক আর নন মুসলিম হোক, যেই চুরি করুক, এখানে মুসলিম নন মুসলিমের কোনো পার্থক্য নেই, মুসলমানও যদি চুরি করে তার হাত কাটা যাবে, নন মুসলিমও যদি করে হাত কাটা যাবে, এখানে মুসলমান এই জন্য তাকে কনসিডার করা যাবে না। আল্লাহর নবী বলেন, আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করে তাহলে তারও হাত কাটা যাবে, কোনো কনসিডার নেই, সুবহানাল্লাহ। ওয়ালাউ লাউ সারাকাত ফাতিমাতু বিনতে মুহাম্মাদিন, যদি আমার মেয়ে ফাতিমা, মুহাম্মাদের মেয়ে ফাতিমাও চুরি করে, কোনো কনসিডার নেই, তারও হাত কাটা হবে। সামান্য চুরি করলে হাত কাটা নয়, অনেকেই মনে করতে পারেন ইসলামের বিধান মনে হয় একটু চুরি করলেই হাত কাটা, এখানে লং ডিসকাশন আছে, কতটুকু চুরি করলে হাত কাটা হবে এবং কি চুরি করলে হাত কাটা হবে, কেন চুরি করেছে তা আইডেন্টিফাই করতে হবে, সে কিসের জন্য চুরি করলো, এমনি তার কাস্তুদের কারণে চুরি করেছে না অভাবের কারণে চুরি করেছে, এখানে লং
আলোচনা আছে। সুতরাং কেউ এখান মনে করবেন না যে একটু চুরি করলে ইসলাম হাত কেটে দেয়, ইসলাম এরকম নয়। দ্যাট ইজ সো মেনি অপশন। এনিওয়ে আমি সেদিকে যাচ্ছি না, আমি যে কথাটি বলতে চাই, আল্লাহ যে জিনিসকে হালাল করে দিয়েছেন সেটা হালাল, যা হারাম করে দিয়েছেন সেটা হারাম। এখানে কোনো কলা কৌশল এবং এখানে কোনো পলিসি অবলম্বন করা যাবে না যে ওইটা হালাল ওইটা হারাম। আমি তো মদ খাই না, মদ বিক্রি করি, আমি তো মদের টাকা এই করি না। আমি একটু পরে ডিসকাশনে আসতেছি, আপনারা শুনলে বুঝতে পারবেন, কোনো পলিসি অ্যাপ্লাই করা যাবে না। যে পলিসি অ্যাপ্লাই করবেন আপনি আল্লাহর আইন নিয়ে ফাইজলামি করতেছেন, আপনি আরও মারাত্মক অপরাধে সাব্যস্ত হয়ে যাবেন। যেমন হজরতে দাউদ আলাইহি সালাত ওয়াসালাম জবুর কিতাব পড়তেন, ওনার তেলাওয়াত এত সুন্দর তেলাওয়াত ছিল, মধুর কণ্ঠে তেলাওয়াত করতেন, সমস্ত পশু পাখি পর্যন্ত সমবেত হয়ে যেত উনি যখন তাওরাত কিতাব জবুর কিতাব তেলাওয়াত করতেন। সমুদ্রের পাশে গিয়ে যখন তেলাওয়াত করতেন, সমুদ্রের মৎস্য মাছ পর্যন্ত তার তেলাওয়াত শোনার জন্য সমবেত হয়ে যেত। যখন তেলাওয়াত করতেন, সমুদ্রের সমস্ত বড় বড় মাছ সমবেত হয়ে যেত, তখন এই ইহুদ তার ফলোয়ার যারা ছিল তখন তাদের অনেকেই প্ল্যান করলো যে শনিবারে এই মাছগুলা ধরার জন্য আল্লাহ নিষেধ দান করলেন, শনিবারে মাছ ধরতে পারবে না। তখন শনিবারে দাউদ তেলাওয়াত করতেন, মাছ সমবেত হইত, তখন তিনি আল্লাহ নিষেধ দান করলেন শনিবারে মাছ, স্যাটারডে মাছ ধরতে পারবেন না। তখন তারা পলিসি করলো কি, আমরা শনিবারে ধরবো না, মাছ যখন তেলাওয়াত শোনার জন্য আসবে সমবেত হবে তখন আমরা তাদেরকে বন্দি করে রাখবো, আর রবিবারে তাদেরকে ধরবো, সানডে আমরা তাদেরকে ক্যাচ করবো, তারপরে মাছ কাপো। আমরা শনিবারে আল্লাহর হুকুম ঠিকই আছে ধরবো না, ধরবো রবিবারে। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের এই সমস্ত দেশের মানুষগণ তখন তিন ভাগে বিভক্ত হয়ে গেল। এক গ্রুপ তারা বলল না, শনিবারে ধরাও যাবে না, আটকেও রাখা যাবে না, এবং এটা আল্লাহর বিধান নিয়ে ফাইজলামি করা যাবে না। এক গ্রুপ বলল, আমরা শনিবারে মাছ ধরব এবং আটকিয়ে রাখবো, আর রবিবারে মাছ শিকার করব, সুতরাং আমাদের তো কোনো গুনাহ হবে না। আর এক গ্রুপ বলল, আমরা কোনো কথাই বলবো না, নীরবতা পালন করব। তিন গ্রুপ। আল্লাহ পাক রব্বুল আলামিনের আইনকে নিয়ে ফাইজলামি করার কারণে যারা মাছ ধরেছিল, আল্লাহু আকবার, লা তারকাবু মা মারতাকাবাল ইহুদ ইহুদ ওয়া তাসতাহিল্লু মাহারিম আল্লাহ মাহার বিআদনাল হিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইহুদিরা তারা চেয়েছিল আল্লাহর আইনকে তারা পলিসি করে তারা হালাল করে ফেলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এমন কঠিন পানিশমেন্ট দিলেন, যারা মাছ ধরেছে, যারা মাছ খেয়েছে, যারা নীরবতা পালন করেছে, কিরাদাতান খাসিন, কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি, বান্দরের আকৃতিতে পরিণত করে দিয়েছি, এরপরে কিছুদিন পরে মারাত্মক বেমার হয়ে সব কিছুকে আমি ধ্বংস করে তাদের পুরো কমিউনিটিকে ধ্বংস করে দিয়েছি, কারণ তারা আল্লাহর আইনকে নিয়ে তারা ফাইজলামি করেছে। সুতরাং যে জিনিসটা হালাল সেটাকে হালাল হিসেবে মেনে নিতে হবে, যেটা হারাম এটাকে হারাম মনে করতে হবে, এটাকে তাউিল করে হালাল করা যাবে না। গুরাইয়া হালাল করব আমার বুদ্ধি দিয়ে আকল দিয়ে, ইসলাম এটা কখনো সমর্থন করে না। বউকে তিন তালাক দিয়ে দিছে, এরপর ওইটাকে গুরাইয়া ফেসাইয়া এটাকে হালাল করতে চায়, কারণ দিয়ে তো দিছে বলে করছে এখন তো বিপদ হয়ে গেছে, একটু কথাকে গুরাইয়া চায় হালাল করতে, সাইন দিয়ে দিছে তিন তালাকের, এরপরেও বলে আসলে সাইন তিনটা দিয়েছি, নিয়ত করেছি একটা। যতই করেন না কেন, যতই আল্লাহর আইনকে নিয়ে ফাজলামি করেন না কেন, রেহাই পাবেন না, আল্লাহর লানত এবং গজবে পরিণত হবে। সুতরাং মদ সম্পর্কে আল্লাহ হারাম করে দিয়েছেন, কেন হারাম করে দিয়েছেন, কিভাবে হারাম হইল, হারাম হওয়ার ফলে সিস্টেমটা কিভাবে, একসাথেই মদ হারাম করেন নাই, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ মানুষের উপর জুলুম করতে চান না, এই জন্য স্টেপ বাই স্টেপ এটাকে হারাম করেছেন। আমি কোরআনের আয়াত দিয়ে এবং হাদিসের মাধ্যমে ব্রেকের পরে আপনাদের সামনে কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। স্টে উইথ আস, আই উইল কাম ব্যাক আফটার দ্য ব্রেক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ya Rabbi